চারিদিক চারিদিকে ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে, সবল পৃথিবীর অন্ধকারে সপাটে ঢুকিয়ে দেয় দাঁড়ে, ছুরি কাঁচি সাঁড়াশি যা জোটে। না হওয়া তুলতুলে হাত, বুক পেট জুনি মাথা, ভেসে চলে যমুনা স্রোতে আমাদের এই মহান ভারতে। তবু বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীতাদব নিয়ন্ত্রিত ঘরে অলঙ্কিতা দুঃখিতাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা পাড় মাতালের অনগ্ন বধূকে বলি বেঁচে থাকো। বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রবল বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আইশ্যাডো, ফেসিয়াল, আমি পার্ক স্ট্রিট, আমি হাড় কাটালেন, নির্বিত জ্যোৎস্নার নির্জনতম অশ্রু, আমি বৌঠা নীরা বনলতা সেন। পুরুষ আমার প্রেমিক ও চিরশত্রু, তবুও তাদেরই সবচেয়ে বেশি ভালোবাসি। পদপল্লবে ওরা চুমু খায়, তবুও আমরা ওদের বউ মেয়ে সেবা দাসী। আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছে গঙ্গাযাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে মুখ থুবড়ে পড়েছি সতী কাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি এই শতাব্দীতে দাঁড়িয়েও পুরুষ শাসিত সমাজ আজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্ক দেখেছি। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে, যেন আমার শরীর আমার নয়, পুরুষদের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে উপদেশ নির্দিষ্ট কামরা বা শীতে যাওয়ার। শূন্য থেকে শূন্যের ভেতর আমি হেঁটে যাই, আর জনে জনে জিজ্ঞাসা করি তোমার বাড়িতে মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুনে জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফিরলে তোমার মেয়েকে কুপ্রস্তাব দিয়েছে কেউ অন্ধকারে পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে বোন ছবি টাঙিয়ে দিয়েছে দেয়ালে দেয়ালে? পথের উপর দিয়ে আমি হেঁটে যাই শুধু এই সব প্রশ্ন নিয়ে, আর দেখি ধুলো ওড়ে, শুধু বালি ওড়ে নিরুচ্চার শূন্যের ভেতর। লিঙ্গভেদের ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংসতায় পেতে চাওয়া দহনের আলো? পৃথিবী জানে না এর উত্তর আজও। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও এই অনল হাওয়ায়। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার, এই নদী অরণ্য কাশবন তোমার, এই ঝাউপাতা তোমার, এই মেঘপুঞ্জ জল হাওয়া তোমার। আর যেন কোনো নারীকে নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য পেরোতে না হয় ওই দুর্গম গহন অরণ্য। আর যেন পুরুষের কোনো গুহা থেকে রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে। এই মাঠ তোমার, এই শস্যক্ষেত্র তোমার, এই আলপথ তোমার, দিগন্ত অবধি যত দূর দেখো সবই তোমার। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, দুহাতে শেকল ছেড়ো, একবার দাঁড়াও, দুহাতে শেকল ছেড়ে এই হাত তোমার, দু পায়ে দৌড়ে যাও, এই পা তোমার। তুমি দু চোখে জীবন দেখো, এই চোখ তোমার। তুমি ঠাঠা করে হাসো, এই চোখ ঠোক দিমাগ তোমার। আমি প্রণাম জানাই সেই প্রথম আগুন যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতরে জ্ঞানের আলো জ্বালিয়েছিল।
এক জন্মেই যারা আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে, আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, সুসজ্জিত সাকান্নের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চরপচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধকার, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য। আমার চলার পথে দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলবে, মা বিহঙ্গ ভয়ং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাম। স্বচ্ছ দাবানলের মধ্য দিয়ে আমি এগোতে থাকবো, আর আমার এগোনোর চারপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা।